অডিয়েন্স আমি আসার পর থেকে দেখতে পাচ্ছি যে গরু মাপ দেওয়া হচ্ছে। এখন কেন মাপ দেওয়া হচ্ছে সেটা আমরা একটু জেনে নিব। আমি একজন ভাইকে ওখানে দেখতে পাচ্ছি, উনি নোট করছেন। ওনার সাথে একটু কথা বলে জেনে নিই যে কেন গরুগুলো মাপ দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আপনার নামটা বলুন। আমার নাম মেহেদি হাসান, এসএস ক্যাটল ফার্মের ম্যানেজার। আচ্ছা ভাই, আমি দেখলাম যে সকাল থেকে আমি যখন থেকে আসলাম আমি দেখছি যে গরু মাপ দেওয়া হচ্ছে ওয়েট মেশিন। এটা কেন করা হচ্ছে? আসলে আপনারা জানেন, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ জানে এটা একটা অর্গানিক বেসড ফার্ম। তো সে অনুযায়ী আমরা যে গরুকে যে খাবার দাবারগুলো দেই তার একটা মান্থলি কী ইমপ্রুভমেন্ট, আমি গরুকে কি খাওয়াচ্ছি, অর্গানিকভাবে গরু আমাকে কি দিচ্ছে, তার একটা মূল্যায়ন। এই মূল্যায়ন বেসিসে আমাদের গরুর প্রাইস বলেন বা গরুর যত্ন, গরু খাবার দাবার একটু টিউন আপ, এগুলো সমস্ত কিছু নির্ধারিত হয়। এই জন্য আমরা মান্থলি আমাদের ওয়েট হয়। আলহামদুলিল্লাহ আজকে আপনারা পেয়ে গেছেন। আচ্ছা মেহেদি ভাই, আপনি তো বললেন যে কেন গরুগুলো মাপ দেওয়া হচ্ছে। এবার আপনি আমাকে পুরো ফার্মটা একটু ঘুরে দেখাবেন কি? অবশ্যই অবশ্যই আপনাদেরকে সুস্বাগতম আমাদের ফার্মে। আপনারা কষ্ট করে আসছেন এবং নিশ্চয়ই আসলে দেখে যান আসলে আমরা কি করি, আমাদের সারা রাউন্ড দ্য ইয়ার আমাদের কার্যক্রমগুলো কি। চলেন তো আসুন শুরু করা যাক। অডিয়েন্স, এটার ওয়েট 1200 কেজি। মহিষের মাংসর যে কোয়ালিটি আর গরুর মাংসের কোয়ালিটি, এই দুইটা কিভাবে ডিফারেন্ট? আর জাফরাবাদি হচ্ছে তার শিংটা একটু পেঁচানো থাকবে, মাথাটা চোখটা একটু সম্পর্কে আসলে মানে এমন হাইটের বলদ, ভালো হাইটের বলদগুলো আপনার দেখা গেলো 5.5, 6। দেখতে খুব লাগে না? তো আসুন শুরু করা যাক।